এই মাছ দিয়ে শুরু করবো। এই দাও বড় বড় এই পাশে তো দেখছো না কি মাছ। এই দাও মাছ আছে ধরে এক দিকতে। এই যে আরে বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমান একদম মাছ খিদাই আছে কি দাও চরম সুন্দর টেস্ট হয়েছে বুঝছো এই দেখো কাটা হয়ে কি হচ্ছে বুঝছো কাঁচা বাগা কেন দেখো